আরে এটা তো আমার বন্ধুর গাড়ি। আমার বন্ধু তো আশেপাশে নেই, এই সুযোগে বন্ধুর মোটর সাইকেলের সাইলেন্সারের ভেতরে আমি এই রঙগুলো ঢুকিয়ে দিই। আসলে বন্ধুরা আমি দেখতে চাচ্ছিলাম বাইকের সাইলেন্সারের ভিতরে রং ঢুকিয়ে দিলে কি হয়। আমার বন্ধু তো বাথরুমে গেছে, বাথরুম থেকে ফিরে আসার আগে তাড়াতাড়ি করে বাইকের সাইলেন্সারের ভিতরে আমি এই রঙগুলো ঢুকিয়ে দিই। অবশেষে কি হয় তা দেখলে তোমরা অবাক হয়ে যাবে, কিন্তু তার আগে তোমরা যারা মাকে ভালোবাসো তারা ভিডিওতে অবশ্যই লাইক এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। শেষে দেখো বন্ধুরা, বাইকটি স্টার্ট দেওয়ার পর কত সুন্দরভাবে রঙগুলো বের হয়ে আসছিল।